আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি ডাক্তার কাউসার শরীফ, ডিএসএমএস বাংলাদেশ সমিতি মেডিকেল কলেজ ঢাকা অ্যান্ড ডিএসপিএম কলকাতা ইন্ডিয়া। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো পুরুষদের লিঙ্গ উত্থানের সাথে সাথে সাদা ডাবের পানির মতো এক ধরনের পদার্থ বের হয়। আসলে এই সাদা ডাবের মতো পদার্থটা বের হলে পরে দেখা যাচ্ছে কি যে স্ত্রী সহবাসের টাইম কম পাচ্ছেন এবং লিঙ্গ উত্তেজিত হচ্ছে ঠিকই, কিন্তু সেটা নিস্তেজ হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। তো এই ডাবের পানির মতো যে পদার্থটা বের হয়, এই পদার্থটা এটা লিঙ্গ উত্থান অর্থাৎ লিঙ্গ শক্ত হওয়ার সাথে সাথেই এই পদার্থটা বের হয়। তো এটার জন্য আমি একটি চমৎকার মেডিসিনের কথা বলে দেব, সেটি হলো সেলেনিয়াম। সেলেনিয়াম যে মেডিসিনটি, এটা অরিজিনাল জার্মানি সিলফাইল মেডিসিনটি আপনারা যদি সেবন করেন তাহলে 2 মাসের মধ্যে আপনারা এই চমৎকার রেজাল্ট দেখতে পাবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন।